আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পালসার NS FI ABS। তো এই বাইকের যে সমস্যা, গাড়িওয়ালা গাড়িটা ঠেলে নিয়ে আসছে। এই যে দেখেন গাড়ির সাউন্ড দেখেন। তো এখানে দেখেন এই যে চাবির ঘাটটা ভেঙে গেছে, ম্যাগনেটের যে চাবি, আর এই যে সেলফের যে বল সেট আছে এটাও নষ্ট হয়ে গেছে। এই জন্য এখান থেকে ঘাড়ঘাড়ি শব্দ আসতো। তো এই বাইকটা যেহেতু আমরা স্টার্টে পাইনি, ক্লাস হার্ড পাইছি অতিরিক্ত, এই জন্য আর কিক দিচ্ছিলাম, সেলফেও হচ্ছিল না, স্টার্ট কিকেও হচ্ছিল না। সেই জন্য আমরা এই সাইডটা এটা খুলে নিয়েছি। খুলে নিয়ে দেখি যে ক্লাস প্লেট, ক্লাস সেন্টার এগুলো নষ্ট হয়ে গেছে। তো ক্লাস প্লেট, ক্লাস সেন্টারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা এটা খুলছি আর নতুন করে এগুলো ইনস্টল করে দিছি। আপনারা দেখুন। তো এই যে দেখেন আমরা এখন ক্লাস প্লেটটা খুলায় নিব, যেহেতু গাড়িটা স্টার্টে পাইনি। আর আপনারা দেখেন এই যে ক্লাস প্লেট, ক্লাস সেন্টারের কী অবস্থা আছে। কারণ এই ভিডিওগুলো আমরা বানায় থাকি, সেটা হচ্ছে কাস্টমার প্লাস হচ্ছে যারা বাইক নিয়ে হতাশাগ্রস্ত, আমরা তাদের জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান মতামতের জন্য আমরা পচে থাকি যে হ্যাঁ কোন গাড়িওয়ালার কাজে আমরা সন্তুষ্ট করতে পারছি কি না। এই যে দেখেন ক্লাস প্লেট, ক্লাস সেন্টার একদম খেয়ে গেছে। এই যে দেখেন ক্লাস প্লেটের অবস্থা দেখেন। তো এই ক্ষেত্রে আবার গাড়ির একো মোবিল উঠালে আপনার গাড়ির ক্লাস প্লেট, ক্লাস সেন্টার এমনকি ইঞ্জিন ডাউন হয়ে যাইতে পারে। এই যে দেখেন ক্লাস প্লেটের, ক্লাস সেন্টারের অবস্থা দেখেন। তো যাই হোক, আপনারা যেটাই করেন অবশ্যই ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। All stop. তো এই বাইকটা দেখেন এখানে যে ইঞ্জেক্টর মানে থ্রোটল বডি, এটা ব্যাগে মারার কারণে ম্যাগনেটের চাবি কেটে যাওয়ার কারণে আপনার এই থ্রোটল পুরোটাই ব্যাগে মারে দেখেন এগুলো খুলে গেছে। তো আমরা এগুলো খুলতেছি। তারপরে থ্রোটল বডি এটার কখনো ক্লিন করা হয় নাই, সেক্ষেত্রে এটা আমরা ক্লিন করে নিচ্ছি। এই গাড়ির যে সমস্যা সেটা 3 থেকে 4 হাজার বা 5 হাজারের মধ্যে গাড়ির RPM ঝাঁকাঝাঁকি করে, এজন্য এগুলো আমরা খুলে ক্লিন করতেছি।
কারণ এটা কখনোই গাড়িটা ক্লিন করায়নি। আর এই গাড়িটা চলছে হচ্ছে আপনার প্রায় 30,000 কিলোমিটার। আপনাদের ব্যস্ততার কারণে আমরা দেখাইতে পারিনি। তো এই তো দেখেন আমাদের গাড়িটা রেডি হয়ে গেছে। এবার সাউন্ডটা শোনেন, দেখেন এখানে কোথাও আর কোনো শব্দ নাই। তো এই তো ছিল এফআই বাইকের সমস্যা। আর ওয়ারিংয়ের ভিতর কিছু উল্টাপাল্টা কাজ ছিল, তো এই জন্য এই সমস্যাগুলো হয়েছিল। তো যাদের এই সমস্যা চলে আসতে পারেন বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে। ধন্যবাদ।